হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম ফুডি ক্রাশের নতুন একটা ফুড রিভিউ ভিডিও নিয়ে। তো আমি আজকে ভিডিওটা করার জন্য চলে এসেছি চুয়াডাঙ্গা সততা ফুড পার্কে। এটা হচ্ছে চুয়াডাঙ্গার আলোকদিতে অবস্থিত। আর এই রেস্টুরেন্টটা একদমই নতুন, মেন রোডের পাশেই এটা তৈরি করা হয়েছে। তো আমি এখানকার খাবারটা কতটা টেস্টি সেটা ট্রাই করার জন্য আজকে এখানে চলে আসলাম। আমি ফার্স্টে অর্ডারটা করে দিচ্ছি। আমি ওনাদের এখানে যা যা মেনুতে আছে, গরুর মাংস, হাঁসের মাংস, তান্দুরি রুটি, লুচি, নেহারি, ফুচকা, চটপটি, কফি, স্পেশাল দুধ চা, মশলা চা, লাল চা। তো আমি ওনাদের এই ফুডগুলোর মধ্যে থেকে অর্ডার করেছি গরুর মাংস, যেটা হাফটা আমি অর্ডার করেছি, ওটার দাম হলো 100 টাকা। সাথে আপনারা 3টা লুচি পেয়ে যাচ্ছেন। ফুচকা, ওনাদের এখানে 2 রকম ফুচকা আছে, একটা হচ্ছে রেগুলার ফুচকা আর একটা হচ্ছে দই ফুচকা। তো আমি 2টা ফুচকা অর্ডার করেছি। আর ওনাদের চটপটি আছে, ওইটা অর্ডার করেছি। আর ওনাদের এখানে 2-3 ধরনের কফি আছে। তার মধ্যে আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ওনাদের কোন কফিটা বেস্ট হবে। তো ওনারা বললো চকলেট কফি আছে একটা, ওইটা বেস্ট হবে। তো আমি ওইটাই অর্ডার করেছি। ওই কফিটার প্রাইস হচ্ছে 90 টাকা। তো এখন আমি ওয়েট করছি খাবারগুলো কতক্ষণে দেয়। খাবারগুলো চলে এসছে। ওনারা খাবারগুলো দিতে খুব একটা বেশি টাইম নেয়নি, 10 থেকে 15 মিনিটের মধ্যে খাবারগুলো দিয়ে দিছে। এটা হচ্ছে ওনাদের রেগুলার ফুচকা, এটার দাম হচ্ছে 50 টাকা। আর এটা হচ্ছে ওনাদের দই ফুচকা, দই ফুচকাটার দাম হচ্ছে 100 টাকা। সাথে ওনারা এক জায়গায় টক দিয়ে দিচ্ছে। আর হচ্ছে এই লুচিটা আর এই গরুর মাংসটা ওনাদের একটা প্যাকেজ, 3টা লুচি আর গরুর মাংস, এটা আমি হাফ প্লেট নিয়েছি। আর এটা হচ্ছে চটপটি, আর এই চটপটিটার দাম হচ্ছে 35 টাকা। আর সাথে কিছুটা সালাদও দিয়েছে। তো আমি ফার্স্টে এই দই ফুচকাটা টেস্ট করব, কারণ এটা হচ্ছে নরম হয়ে যাবে সেজন্য। আর ওনারা এখানে যে ফুচকাটা ইউজ করছে, বাজারে যে রেডিমেড ফুচকাটা কিনতে পাওয়া যায়, ওটা ওনারা এখানে ফুচকার সাথে ইউজ করেছে। তো আমি এটা খেয়ে দেখি। আর উপরে ওনারা এভাবে ভুজিয়া টাইপের দিয়েছে। তো দই ফুচকাটা ওনারা টক দইটা ইউজ না করে মিষ্টি দই, যেটা আমরা বাসায় খেয়ে থাকি, ওই দইটা ইউজ করছে। ভিতরে যে হচ্ছে শসা বা গাজরের এরকম সালাদ দেওয়া থাকে, ওরকম কোনো সালাদ ভিতরে দেওয়া নেই। জাস্ট আলুটা বা হচ্ছে যে চটপটির যে ডাবলিটা থাকে ওটা ভর্তা করে তারপরে দেওয়া, আর উপর থেকে মিষ্টি দই দেওয়া। এই খুব যে আহামরি টেস্ট এরকম না, বাট মোটামুটি আছে। কিন্তু 100 টাকার তুলনায় এটা একদমই যায় না। দামটা একটু কম হইলে ভালো হতো। যেহেতু ওনারা এটার দাম 50 টাকা রাখছে, সেই তুলনায় এটা 60 বা 70 টাকা রাখলে ঠিক হতো। 100 টাকা খুবই বেশি হয়ে যায়। আর টেস্টটা যে খুব খারাপ তা না, মোটামুটি আছে, বাট আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর ওনারা এখানে 100 টাকাতে 10টা ফুচকা দিচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে ফুচকার পরিমাণটা কমিয়ে ওনারা যদি ফুচকার মানটা আরও ভালো করে তাহলে বেটার হবে। তো দই ফুচকাটা টেস্ট করার পরে এখন আমি টেস্ট করে নেব ওনাদের যে রেগুলার ফুচকা আছে, এটার দাম হলো 50 টাকা। এখানে ওরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এখানে ওরা 10টা ফুচকা দিয়েছে। সো আমি ফার্স্টে টকটা টেস্ট করে দেখব। টকটা থেকে ডিপ একটা গরম মশলার ফ্লেভার আসছে। তো দেখি এটা ফুচকার সাথে কেমন লাগে। আর
টকটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি আর একটু ঝাল ঝাল টাইপের। দই ফুচকা আর এটার মধ্যে ডিফারেন্টটা হচ্ছে ওখানে দই দিয়েছে আর ভুজিয়া দিয়েছে, আর এটার পার্থক্য হচ্ছে এখানে কিছুটা সালাদ আর ডিম দেওয়া আছে। আর আলাদা যেটা আছে সেটা হচ্ছে টক, আর ভিতরের যে আলুর যে ডাবলিটা থাকে ওটা সেম, জাস্ট ওটাই দই দিচ্ছে আর এটা হচ্ছে সালাদ আর টকের সাথে সার্ভ করেছে, এটাই পার্থক্য। তো দই ফুচকার থেকে এটা আমার কাছে বেশি ভালো লাগছে। দুইটা ফুচকা ট্রাই করার পরে এখন আমি টেস্ট করে নেব ওনাদের চটপটিটা, আর এই চটপটির দাম হচ্ছে 35 টাকা। 35 টাকা অনুযায়ী এর পরিমাণটা আমার কাছে একদম ঠিক মনে হয়েছে। তো এবার টেস্টটা কেমন সেটা দেখা যাক। উপরে এই যে ডিম দেওয়া আছে, শসা দেওয়া আছে, আর চটপটিটার সাথে আলাদাভাবে কোনো টক তারা দেয়নি, আর এর মধ্যেও কোনো টক আমি পাচ্ছি না। তো ওনাদের বেশি করে টকটা দেওয়া দরকার ছিল। আমি জানি না ওনাদের কাছে চাইলে ওনারা টক দিবে নাকি। তো এটার মধ্যে আপাতত কোনো টক দেওয়া নেই। টেস্টটাও আসছে মোটামুটি। চটপটির ডাবলিগুলো একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে, বাট এগুলো বেশি গলে গেছে। মোটামুটি চটপটিটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। তো অ্যাট লাস্ট ওগুলো ট্রাই করার পরে এখন আমি ট্রাই করব ওনাদের যে আমি এতদিন শুনেছিলাম বিফ হান্ডি, বাট বিফ হান্ডি বলে এখানে কোনো মেনু লেখা পাইনি আমি, লেখা ছিল গরুর মাংস। সো ওটাই মনে হয় বিফ হান্ডি। তো আমি এখন ওটাই ট্রাই করব। তো এই যে এটা হচ্ছে হাফ প্যাকেজ, এটার সাথে ওনারা 3টা লুচি দিয়েছে। লুচিটা দেখতে অনেকটা পুরির মতো, তো খেয়ে দেখা যাক, বাট সাইজগুলো বড় আছে। আর এই যে সালাদ দিয়ে দিচ্ছে, আর এখানে 1 পিস 2 পিস 3 পিস, 1 পিস মাংস একটু বড়, বাট 2 পিস একদম ছোট। আর এইভাবে আস্তে একটা রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছে, আর একটু ঝোল। তো এই যে 3 পিস মাংসের দাম হচ্ছে 100 টাকা, বাট এই মাংসের পিসটা একদমই ভালো লাগেনি আমার কাছে। আর এইটাও জাস্ট সলিড একটা ছোট মাংসের পিস, আর এইটা একটু বড় পিস, বাট এবার খেয়ে দেখা যাক এটা কতটা মজা। লুচিটা অনেক সফট, বাট ভিতরে এরকম ব্রেডের মতো। পুরিটা খুব একটা তেল চ্যাটচ্যাটে না, যেহেতু ভেবেছিলাম লুচিটা, তো আমি ফার্স্টে ভেবেছিলাম পুরির মতো, বাট না, এটা অনেক সফট, টেস্টটাও ভালো। আর হচ্ছে মাংসটা একটু হালকা ঝাল ঝাল টাইপের, আর এখানে মশলার পরিমাণ সব ঠিকঠাক আছে, টেস্টটা ভালো। এবার আমি একটু মাংসটা খেয়ে দেখবো। এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে, একটু সফট টাইপের। তো আমি এবার এই লুচি মাংস একসাথে খেয়ে দেখবো। এটা ভালো। তো আমার কাছে ওই 2টা আইটেমের থেকে এটা ভালো লাগছে। মাংসটাও সফট ছিল, আবার হচ্ছে এখানে সকল স্পাইসেসের পরিমাণটা ঠিক ছিল। আর আপনারা যারা ওই যে মাংসের মধ্যে রসুনটা খাইতে পছন্দ করেন তাদের কাছে হয়তো এটা ভালো লাগবে, কারণ এখানে এরকম আস্তে একটা রসুন দেওয়া আছে। আমি খাই না, সেজন্য আমি ওটা রেখে দিচ্ছি, বাট আপনারা যারা খান তাদের কাছে ভালো লাগতে পারে। আর এই বিফটা আমরা বাসায় রেগুলারলি যেভাবে বিফ রান্না করে থাকি ওরকম টাইপের টেস্ট, এর থেকে ডিফারেন্ট কিছু না।
সো এটা মোটামুটি প্রাইস 100 টাকা প্রাইজের তুলনায় 3টা লুচি আর এই মাংস আমার কাছে ঠিক মনে হয়েছে, আর টেস্টটাও আমার কাছে ভালো লেগেছে। লাস্টে আমি ওনাদের যে স্পেশাল চকলেট কফিটা ছিল ওইটা নিয়েছি, ওটা খাবো। আমি ওনাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে ওনাদের কফি বা চার মধ্যে স্পেশাল কোনটা, তো ওনারা বলেছিল যে চকলেট কফি যেটা আছে ওইটাই স্পেশাল, তো আমি ওটাই নিয়েছি। এখন দেখা যাক কতটা টেস্টি। এই যে উপরে ওনারা সুন্দরভাবে লাভ একটা করে ডেকোরেশন করে দিচ্ছে, তো দেখা যাক। এটা অনেক ভালো, খুব বেশি একটা মিষ্টি না, কফির ফ্লেভারটা ভালোভাবে আসছে, আর উপরে ক্যাপুচিনো টাইপের করা। তো এটা আমার কাছে মিষ্টির দিক থেকে বা কফির ফ্লেভারের দিক থেকে আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। তো আপনারা এখানে আসলে ওনাদের যে লুচির আইটেমটা আছে বা গরুর মাংসের ওইটা আর এই কফিটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে আপনাদের কাছে সেটা আমাকে জানাবেন। আর আমার কাছে ভালো লাগছে বলে যে আপনাদের কাছে ভালো লাগবে এমনটা না, কারণ এক একজনের টেস্ট এক এক রকম, সো স্বাদের ডিফারেন্স থাকতেই পারে। তো ওভারঅল আমার কাছে এটা বেশি ভালো লাগছে। আর যেটা না বললেই না সেটা হচ্ছে ওনাদের বিহেভিয়ারটা অনেক ভালো ছিল, ওনারা খাবারটা অনেক দ্রুত দিয়ে দিচ্ছে। আর আমার যদি বলতে হয় ওনাদের সব খাবারের মধ্যে আমার কোনটা বেশি ভালো লাগছে, তো আমি বলবো ওনাদের বিফ আর লুচির যে আইটেমটা ছিল প্যাকেজটা ওটা আমার কাছে ভালো লাগছে, আর ওনাদের এই কফিটা, এই দুইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আজকে আমার ফুড রিভিউটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেল ওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ ফুডি ক্রাশ ওটা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।